हेलो बोल दो हाय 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 फ्रेंड्स गुड मर्निंग फ्रॉम ঋষিখোলা এই যে আমার পিছনে ঋষিখোলা সকাল হয়ে গেছে এখন বাজে সকাল 9টা আর আমি রেডি হয়ে গেছি আমার নেক্সট ডেস্টিনেশনে যাওয়ার জন্য তো পরের ডেস্টিনেশন কি পরের ডেস্টিনেশন হচ্ছে আমরা ছাঙ্গে ফলস যাব ছাঙ্গে ফলসের পর আজকের দিনটা লাইটই রেখেছি কাল দারুণ এনজয়মেন্ট হয়েছে তোমরা দেখতেই পাবে ঋষিখোলার ভিডিওটা ফলো করলে তো আজ ঋষিখোলা থেকে আজকের ডেটা হচ্ছে কোলাখামের জন্য এরপরে আমরা যাব ঋষিখোলা থেকে কোলাখাম ভায়া ছাঙ্গে ফলস তো এর পরের ভিডিওতে তোমরা ছাঙ্গে ফলসই দেখতে পাবে ছাঙ্গে ফলস যাওয়া যাক তার আগে একটু ব্রেকফাস্ট করে নি অবভিয়াসলি খিদে পেয়েছে প্রচণ্ড ঋষিখোলা থেকে বেরোচ্ছি আর এরপরে আমরা ছাঙ্গে ফলস যাব রাস্তাটা দেখো কিরকম টাফ ঋষিখোলা থেকে ফেরার পথে এইরকম লাইক এখানে অব্দি যেহেতু ওয়েস্ট বেঙ্গলের গাড়ি আসে যায় না তো ঋষিখোলা এলে বেঙ্গলের গাড়ি না আনবেই বেটার পারমিশন দেবে না আমাদের কাল অনেক প্রবলেম হয়েছে তো যেহেতু একটা গেটের কিছুটা কাছে তো আমরা হেঁটে চলে যাচ্ছি আমরা এখন गाड़ी थोड़ा आगे साइड करने के लिए बोल रहा है भैया भैया थोड़ा आगे जाकर साइड कीजिए এখানে আমাদের এটা হচ্ছে ন্যাওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক তো আমাদের এখানে টিকিট কেটে ঢুকতে হবে সামনে ওয়াটারফলসটা তার জন্য আমাদের টিকিট কাটতে হবে দেখো এখানে ন্যাওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের এখানটা হচ্ছে টিকিট চেকপোস্ট এখানে টিকিট কাটতে হবে 1220 WB74AG 3% ना 3%। आपका नाम बोलिए अमीशा जोश जॉस हाँ JSH हाँ आप सिग्नेचर कीजिए कीजिए हाँ 120 तो फॉरेस्ट अच्छा तो फॉरेस्ट चेक पोस्ट আমাদের 120 করে চার্জ লাগবে ठीक है यहाँ पर वीडियो वैलिडिटी है हाँ पीछे थोड़ा रूल्स है अच्छा कोलाखाम किधर जा रहे हैं इधर से आप लोग जो जा रहे हैं ना कोलाखाम जा रहे हैं ओ अच्छा कोलाखाम है 1 डे स्टे है 1 डे स्टे हाँ कल हम लोग निकल जाएंगे एग्जिट एनी टाइम एग्जिट आप एनी टाइम कर सकते हैं ये कोलाखाम ये झांगी फॉल्स के लिए नहीं है यहाँ पर 8 किलोमीटर हमारा वाइल्ड लाइफ फॉरेस्ट एरिया है न्यावड़ा वैली नेशनल पार्क का अच्छा अच्छा जंगल का एरिया है हाँ सो दैट यू हैव टू पे 120 उसके लिए वो पे कर रहे हैं 120 वो एक दिन के लिए हाँ 1 डे वैलिडिटी अच्छा ठीक आप वहाँ पर स्टे है ना हाँ हाँ कोलाखाम में स्टे है फिर आके फिर जाना है नहीं स्टे आज रात स्टे करना है कल निकलना है एनी टाइम जा सकता है अच्छा ठीक है थैंक यू 120 दिन होगा अच्छा 120 ठीक है টিকিট এই দেখো পার গাড়ি 120 করে লাগে যেহেতু এটা নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক তো গাড়ির এন্ট্রির জন্য আমাদের 120 করে লেগেছে
ছাঙ্গে যাওয়ার রাস্তায় দেখতে পাচ্ছ এখান থেকে স্টার্ট হবে ছাঙ্গে যাওয়া। এখান থেকে ট্রেক করে অনেকটা নিচে যেতে হবে, তারপরে ছাঙ্গে ওয়াটারফলস পাবো। তো ছাঙ্গে ওয়াটারফলসের টিকিট কাটা 20 টাকা করে পার হেড নেয় এখানে টিকিট। আর এখানে যাওয়ার সময় অবভিয়াসলি সোয়েটার খুলে যাবেন, প্রচণ্ড গরম লাগবে আসার সময় জানি। সবাইকে দেখছি আসতে। আর একটা লাঠি এখানেই পেয়ে যাবেন, লাঠি নিয়ে যেতে হবে কারণ উপরে ওঠার সময় না হলে কষ্ট হবে। আর এই যে রাস্তা, আমি ব্যাকে দেখাচ্ছি, রাস্তাটা ভীষণ সুন্দর। এই যে সবাই ট্রেক করে করে যাচ্ছে, আমাদের বন্ধুরা যাচ্ছে দেখুন। এই যে রাস্তা, অনেক নিচে ওয়াটারফলস আছে, ট্রেক করে করে যেতে হচ্ছে। যে চারপাশটা এরকম, ওপরে পাহাড়, সূর্য, রাস্তা। চলো আমরা পৌঁছাই, যাওয়া যাক। এইভাবে এই রাস্তা দিয়ে ছাঙ্গে ওয়াটারফল যেতে হয়। সামনে চলে এসেছি, মনে হচ্ছে পাহাড়ের ওই পারে ঝর্ণাটা, ওইটা মনে হয় দেখা যাচ্ছে ছাঙ্গে ওয়াটারফল। নিচে যাওয়া যায়, এটা উপরে ছাঙ্গে ফলস একটা ভিউ পয়েন্টটা। ক্যামেরাম্যান আর নিচে অবধি যাওয়া যাবে। এই যে আমরা ছাঙ্গে ওয়াটারফলসে চলে এসেছি। এই যে দেখো পুরো ওয়াটারফল, দারুণ, মানে কোনো কথা হবে না, মানে সত্যি মানে আমার আওয়াজই শোনা যাবে না, এতটা সুন্দর এই ওয়াটারফলসটা। জায়গাটা পুরোটা দেখলেই বুঝতে হবে, এটা গোল পুরো কার জায়গাটা। দেখো সবাই স্নান করছে, আর এই যে জলটা বেরিয়ে ঘুরে চলে যাচ্ছে। এনজয় করা যাক। দেখো কতটা সামনে এসেছে আমি, দেখো এই যে জলগুলো এই যে পড়ছে, আমি একদম ক্লোজ রেঞ্জে এসেছি নেওয়ার জন্য, এক্সক্লুসিভলি তোমাদের জন্য। একদম সামনের ফ্রন্টে যে রকটা আছে আমি ওখানেই বসে আছি, আর পুরো জলের ঝাপটা আসছে আমার মুখে। আমি জানি না আমার কথা তোমরা কতটা শুনতে পাচ্ছ, বাট ট্রুলি নাইস, ট্রুলি মানে মাইন্ড ব্লোয়িং একটা ফলস। হ্যাঁ, এই ফলস থেকে ওঠার সময় মনে হয় ভীষণই কষ্ট করে উঠতে হবে, বাট প্লিজ প্লিজ কাম, একবার আসো। 20 টাকায় তো ভিজিট কি, যদি তোমরা কোলাখাম, লাভা, লোলেগাঁও আসো, অবভিয়াসলি ছাঙ্গে ফলস ভিজিট করবে। ওকে চলো, আমি যতক্ষণ একটু ছাঙ্গে ফলস এনজয় করে নিই। ফিল দ্য ব্রিজ।